হ্যালো ফ্রেন্ড, সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কিন্তু সামনে তো পুজো চলে এলো, আর এই পুজোর সময় বাড়িতে আবার প্লাস বাইরে খাওয়া দাওয়া তো লেগেই থাকবে। তো সেই খাওয়া দাওয়া নিয়েই আজকে আমি আরেকটি চিকেনের রেসিপি নিয়ে চলে এসেছি। তো দেখুন, এখানে আমি চিকেনের লেগ পিসগুলো নিয়ে নিয়েছি আর দুটো সলিড পিস নিয়েছি। চিকেনের লেগ পিসগুলো দেখে নিশ্চয়ই আপনারা বুঝেই গেছেন রেসিপিটা কী। হ্যাঁ, আজকে আমি চিকেনের লেগ পিস ফ্রাই করে আপনাদের সঙ্গে দেখাবো। তো চলুন কথা না বাড়িয়ে আমি কি কি উপকরণগুলো লাগবে সেগুলো আগে আপনার সাথে শেয়ার করে নিই। সেগুলোকে একটু মাঝে মাঝে চিড়ে নিচ্ছি, যাতে করে মশলাগুলো আমি ভালোভাবে মাখাতে পারি। এবার আমি চিকেনের পিসগুলোতে মশলাগুলো ভালো করে মাখিয়ে নেব। দেখুন, এখানে আমি আদা রসুনের পেস্ট নিয়েছি, একটু জিরে গুঁড়ো নিয়েছি, একটু লবণ নিয়েছি, হলুদ গুঁড়ো নিয়েছি আর একটু মিট মশলা নিয়েছি। এইসব উপকরণগুলো দিয়ে আমি ভালো করে চিকেনের গায়ে লাগিয়ে নেব। আমি হাত দিয়ে ভালো করে চিকেনের লেগ পিসগুলোর গায়ে ভালো করে মশলাটা লাগিয়ে নিচ্ছি। একটু কাশ্মীরি মির্চ কালার হওয়ার জন্য ছড়িয়ে দিচ্ছি। এভাবে আমি 5 থেকে 10 মিনিট রেস্টে রেখে দেবো ডিপ ফ্রিজে। 10 মিনিট হয়ে গেছে, এবার আমি বার করে নিয়ে এবার দেখুন, এখানে আমি কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। কর্নফ্লাওয়ার একটা প্লেটে ঢেলে নিচ্ছি। আমি এখানে একটা প্লেটে কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। কাশ্মীরি মির্চ দিয়ে দিচ্ছি। কাশ্মীরি মির্চ মিশিয়ে দিলাম, দুটোকে ভালো করে মিক্সড করে দিচ্ছি। এবার এটা দিয়ে কোট করে নেব।
কোটিং করা কমপ্লিট। ভালো করে আরেকবার কোটিং করে নিচ্ছি। আমি এভাবেই এগুলো ফ্রাই করব। আপনারা চাইলে জলের মধ্যে চুবিয়ে কর্নফ্লাওয়ার ভিজিয়ে তারপর দুবার কোট করতে পারেন, কিন্তু আমি ড্রাই কর্নফ্লাওয়ারটা দিয়ে এভাবে কোট করে নিলাম। আমার এভাবে খেতেই ভালো লাগে। এবার আমি তেলে ফ্রাই করে নিই। তেল গরম হয়ে আসছে, এবার আমি একে একে চিকেনের পিসগুলো দিয়ে দেবো। একটা আমি অলরেডি আগে দিয়ে দিয়েছি, আর এবার আমি লেগ পিসটা দিয়ে দিলাম। দেখুন আমার চিকেনগুলো দুপুর থেকে বেশ ভালো ফ্রাই হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে তুলে নেব। তো দেখলেন তো বন্ধুরা, বাড়ির কিছু সামান্য উপকরণ দিয়ে আজকে আমি বানিয়ে দেখালাম চিকেন লেগ পিস ফ্রাই বা চিকেন ফ্রাই। তো এই উপকরণ দিয়ে কিন্তু আপনারাও বানিয়ে দেখতে পারেন। এটা কিন্তু খেতে কিন্তু খুব একটা খারাপ লাগে না। হয়তো দেখতে খুব সেই রেস্টুরেন্টের মতো হয়নি, বাট খেতে কিন্তু অপূর্ব। তো যদি আমার এই রেসিপি আপনাদের ভালো লাগে তো অবশ্যই ভিডিওটি লাইক করবেন। আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন এবং তারপর যদি ভালো লাগে তো অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা।